Welcome to my channel. Ramesh never stop exploring. আমরা এখন চলে আসছি নিকলি বেরিবাদ। চরম সুন্দর জায়গা, আপনারা সবাই দেখছেন। আমরা সবাই সুইম সুইটে আছি এখন। এটা ডিম্পা হান্না, ঠিক আছে? এখন একটা অস্থির শট হবে, কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন। আমাদের গাড়ি বুস্তা সব এদিকে রাখা আছে, যে যে যার যার মতন ছবি তুলতেছে। ইতিহাসে স্থানীয়দের মতে নিকলিতে এই প্রথম শাহাদাত R15 V3-তে জুতা ঝুলাই ঘুরতেছে, তাও আবার স্লাইডারের মতে। মানে এই স্থানীয়দের মধ্যে তুমি প্রথম, ঠিক আছে? সো ইটস আ ভেরি ফান লাভিং প্লেস অ্যান্ড যারা আসছে তারা তো জানে। এই চলে, ঠিক আছে? মনের দুঃখে বনে আসলাম, বনে গিয়ে দেখি রোলিং। ওয়েদারটা জোস, why not have some aerial shot? Wait for that. খুবই চমৎকার একটা জায়গা। আমরা এখন হাওরে গোসল করতে নামবো। গোসল খেলা হবে এখন। ঢাকা থেকে এটা প্রায় অলমোস্ট 100+ দূরে বেসিক্যালি। ভাবছিলাম একটু সুন্দর করে ড্রোন শট নিব, বাট এখানে ড্রোন ফ্লাই করার পরে 4-5টা চিল অ্যাটাক করে। সো চিলের অ্যাটাকের কারণে ড্রোনটাকে ল্যান্ড করতে হয়েছে। আদারওয়াইজ ড্রোনে অনেক সুন্দর সুন্দর শট দিতে পারতাম। বাট আই হোপ আপনারা যেটা দেখেছেন বা দেখবেন সেগুলো ভালো লাগবে। বাট এইখানে কিন্তু ছাগল আর কুকুর প্রচুর, সো একটু সাবধানে যারা আসবেন। ওই যে দেখেন ছাগল, কি সুন্দর, ভেড়া সরি, কি সুন্দর চলে আসতেছে। কিশোরগঞ্জ থেকে 27 কিলোমিটার দূরে অবস্থিত নিকলি। দেখা হচ্ছে সামনে গিয়ে আপনাদের সাথে। এটা কি সুপার ভিউ আছে না? আমরা এখন পানিতে নামবো। ওরে বাবা রে,
কই বাঙ্গা ওটা কি সাতরায় আইতে হয়? সবাই আমাদের কাপড় চোপড় একটু ক্ষমা মাফ করবেন, বাট অসাধারণ একটা ভোজনের একজনের ঠান্ডা দাঁড়িয়ে না এই জায়গায় দাঁড়ায় বাড়িতে মানুষের সাথে ক্লাস করে বাড়িতে কথা পারি না ছবি চিন্তা করে একটু গাড়ি লম্বা করেন। হ্যালো গাইস, বৃষ্টির ভিতরে পানি বাড়তেছে। পানি ছিল এতটুক, পানি হয়েছে এতটুক। এই দেখেন পানি কত বাড়ছে আমার। আরে ইয়া বন্ধ করো। এই দেখেন পানি পানি বাড়ুক না, এখন পানি বাড়তে বাড়তে যে আমাদের বুক সমান পানি। আমরা এখন বুক সমান পানিতে আছি। আমরা এখন ওয়েল আমরা সব একসাথে গোসল করলাম, সব ব্যাগ প্যাক করলাম। পানিটা খুব মজার ছিল দেখতে পাচ্ছেন, অ্যান্ড এই পানিটাতে লাফালাফি করার জন্যই আমি আজকে আমার এই বুটটা পরে আসছিলাম, যেটা আমার ইন্ডিয়া ট্যুরে দেখছেন। পানির মধ্যে অনেক লাফালাফি করছি কাশ্মীরের, এইটা নিয়ে। সো এখন আমরা লাঞ্চ করব, চলেন আপনাদেরকে নিয়ে লাঞ্চ করে আসি। আপনাদের কেমন লাগছে জানাতে কিন্তু নিশ্চয়ই ভুলবেন না, ঠিক আছে? লেটস গো। পিছে থাকো, এটা অন করে দিছি। সো বৃষ্টিতে ভিজেছি, রোদে পড়িনি, রোদ ছিল না তেমন একটা, বাট পানিতে, হাওরের পানিতে গোসল করলাম। একটা প্রথম অ্যাডভেঞ্চার হলো, প্রথম অনুভূতি হলো। ইট ওয়াজ ভেরি নাইস, অ্যান্ড আমি একটু এশাকেও মিস করতেছি। সাথে সাথে এশা হ্যাড আর অফিস, আসলে আমি তো একটু পাগলা টাইপের, তাই আমি বের হয়ে গেছি। এশাকে নিয়ে আসবো, অনেক জায়গা পেন্ডিং হয়ে গেছে, সেই কাপ্তাই থেকে শুরু করে এই হাওর পর্যন্ত সব পেন্ডিং এসার জন্য। সো ওই অ্যাসাইনমেন্টটাও ফিল আপ করবো ভেরি সুন ইনশাল্লাহ।
আমার MT-15টা চলে আসলে আমি বের হয়ে যাব ওকে নিয়ে। অ্যান্ড মজার বিষয় হচ্ছে এইখানে এক সাইডে বৃষ্টি পেলাম, এখন এইখানে বৃষ্টি ছিল না, আবার বৃষ্টিটা শুরু হয়ে গেল। বাট প্রচণ্ড ভুক পাইছে, ক্ষুধা পাইছে। সো আমরা এখন খাবো, খাবারের জন্য যাচ্ছি। কথা হবে পরবর্তীতে আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত এনজয় করতে থাকুন। রনেশ এখানে আসার কিভাবে আসতে হয় সব ডিটেলস আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি আমার ভয়েস ওভারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। এই যে কুকুর, কুকুর হইতে সাবধান, সাধু সাবধান। বিশাল বড় হাওর। এখানে একদিন শুকনো মৌসুমে আসতে হয়, তখন দেখতে হবে যে কিরকম থাকে আসলে। তো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত রনেশের সাথেই থাকুন। Well, we had a great fun. লাঞ্চ শেষ করলাম, বৃষ্টিটাও বন্ধ হয়ে গেছে। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আমরা এখন অন্য রুট দিয়ে যাব, যে রুট দিয়ে এসেছি সেই রুট দিয়ে যাবো না গাইস। অ্যান্ড বিসমিল্লাহ রেস্টুরেন্ট, এখানে আমরা খেলাম, খাবার দাবার বেশ ভালো ছিল। চলেন আপনাদের সাথে রাজপথে কথা বলতে বলতে যাব। সো দিস ইজ দ্য লাস্ট ভিউ। আপনারা এনজয়, এই চিলগুলা এখনো গেল না, এরা মনে হয় সারাদিন এদিকেই থাকে, বিকজ অফ এখানে অনেক হাওর যেহেতু আছে। সো যেটা বলছিলাম, দিস ইজ দ্য লাস্ট ভিউ গাইজ আর ওয়াচিং ইন রনেশ রাইট নাও, নিকলি হাওর। স্বর্ণালিকা ট্রাক্টর। ওয়াও, এখান থেকে সুইমিং করতেছে না শিখতেছে না কি, এটা সুন্দর লাইন আপ দিয়ে রাখা। ওয়াও, বক নাকি এগুলা লাল লাল পানকৌড়ি। ওয়াও জোশ। আপনারা মনে হয় বুঝতে পারতেছেন না, বাট আমি দেখতে পাচ্ছি খুবই সুন্দর, মানে কি একটা কালারের, এগুলো কি হাঁসগুলাকে কালার করে ফেলছে নাকি মেবি। কেমন লাগতেছে ইমন? ওই যে এসে তো সবাই শেষ মুহূর্তে একটু স্মৃতিচারণ করে নিচ্ছে, ফটো তুলে নিচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পানি,
তারপরে এই যে জানি কি হাওর কচুরি বানানো ওই যে নৌকা মার্কা ভোট দিন নৌকা ছাড়া উপায় নেই কিছু করতে পারলাম না নৌকাই সব আয় চলো যাই, লেট হয়ে গেছে অনেক। কালকে তো আওয়ামী লীগকে পুষবে আলো করে দেবো For more exciting updates, subscribe to Ronesh. Thank you.